প্রথম ভিডিও। আজকে থেকেই আমরা ইউটিউবিং শুরু করেছি। আমার তিনটে বন্ধু মিলে ইউটিউবিং শুরু করেছি। সো এটা আমাদের ফার্স্ট ভিডিও। আমাদের ভিডিও যদি আপনাকে পছন্দ হয় লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যান। ট্রাইপড আজ আমি দেখাবো আপনাকে একটি 31 একটি ট্রাইপড, যেটি দাম মাত্র 400 টাকা। ট্রাইপডটা দেখুন, এটা হচ্ছে আমাদের সেই ট্রাইপডটি 31 ট্রাইপড আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো অ্যান্ড এর সাইডে আপনার স্পেসিফিকেশনগুলো সব দেখে নেবেন, এটা কিছু আছে। সো এটা আপনারা একটু দেখুন, এটা হাইট সাইজ কী কী সব কিছু এখানে দেওয়া আছে। তারপর আমি আপনাকে ভিডিও ডিসক্রিপশনে আপনাকে সুবিধার্থে সব কিছু দিয়ে দেবো। সো এটা আনবক্সিং করা যায়। এর ভিতরে আর কিছুই নাই, এটা আমরা সাইডে রাখি। অ্যান্ড এটা আমরা ওপেন করার সাথে একটু মোবাইল অ্যাডাপ্টার পাবো, এটার সাথে একদম ফ্রি থাকে। সো এটা আমি সাইডে রাখি। রাখার পর এটা একটা কাভার দেওয়া আছে, আমরা খুলছি। এই যে একটি কাভার, এই কাভারটি আপনারা সবসময় দিয়ে রাখবেন, তাহলে ধুলাবালি থেকে মুক্ত বেঁচে যাবে আপনাদের ট্রাইপড। সো ফ্রেন্ড, এই যে ইনটেক একটি ট্রাইপড, এটা আমরা কিনেছি আমাদের ইউটিউবে ভিডিও করার জন্য। সো এটা আমি আপনাকে দেখাচ্ছি। এটার 3টা লেগ আছে, 3টা লেগটা এই যে টান দিলে দেওয়ার পর 3টা লেগটার হচ্ছে আপনারা যেভাবে খুলবেন। তারপরে দেখছেন হাইটটা দেখতে পাচ্ছেন, লেগ 3টা এভাবে খুলবেন আস্তে আস্তে, খুব সাবধানে, কারণ এটা বেশি হার্ডি নয়। এই যে আমাদের সেই ট্রাইপডটি, এটি আমরা এই যে এখানে লাগানোর একটা অপশান আছে, আপনারা দেখতে পারেন নাট আছে। নাটের সাথে এটা আমরা ডিএসএলআর ইউজ করতে পারবো, এমনকি ফোনেও ইউজ করতে পারবো। ফোনে ইউজ করার জন্য আমাদের এটা লাগাতে হবে। সো এই যে বন্ধুরা, এটা লাগানো হয়ে গেল, আপনারা দেখে নিন একবার। সো এটা আরও উঁচু করা যায়, এটা আমরা দেখতে পাচ্ছি। উঁচু করার পরে যেখানে একটা লক সিস্টেম আছে, লক দিলে এটা নিচে লাগবে না, অ্যান্ড এটা আবার আনলক করে দিলে এটা নিচে লাগবে। সো আমরা আপনাকে দেখাই। আর এই যে এখানে আছে 4টা স্টেপে 1 2 3 4 4টা স্টেপ অ্যান্ড 3টা লকের মাধ্যমে এটা আটকানো থাকে। সো এখানে আমাদের ঘাড়েও অনেকগুলো লক আছে, যেমন এইটা একটা লক, এটা যদি আমরা ঘোরাই এটা বিভিন্ন সাইডে ঘোরাতে পারবো, দেখতে পাচ্ছেন আপনারা। এটা ঘোরানোর ফলে আমরা উপর নিচে করতে পারবো, এই দেখুন। আবার এটা যদি আমরা টাইট দিয়ে দিই, সো এটা আর হবে না। অ্যান্ড এখানে আরও লক আছে কিছু, এই যে কিছু একটা লক আছে, যেটা সাহায্যে আমরা মাটির দিকে যদি আমরা করতে চাই, ভিডিওটা করতে চাই, তাহলে এটা দিয়ে আমরা করতে পারবো। আর এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘোরাতে পারি আমরা, তার সাহায্যে খুব সহজেই ভিডিও করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা যদি লকটা খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন তার সাইডে ইচ্ছা মতো ঘোরানো যায়। দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে এটা ভিডিও করতে পারবেন। আর এটাও আবার লক করে রাখা যায় যাতে আপনার না নড়ে, এটা ইউজ করা যায়। আর এখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে আমরা বুঝতে পারি না যে আমাদের স্ট্যান্ডটা সমান হয়েছে কিনা, তার জন্য আমাদের এখানে একটা লেভেল পাইপ দেওয়া হয়েছে। আমরা এটা সবাই বুঝি, লেভেল পাইপটা আমরা দেখতে পাচ্ছি নীল রঙের একটা লেভেল পাইপ আছে। এটার এখানে মাঝখানে একটা ফোটা কোয়ালিটির আছে, যেটা মাঝখানে আপনারা দিয়ে লেভেল করে নিতে পারবেন এটা সোজা হয়েছে কি না হয়নি। এখন দেখতে পাচ্ছি এই যে লেভেল পাইপটা একদম মাঝখানে আছে, অর্থাৎ এটা একেবারে সোজা রয়েছে। সো এটা কারা কিনবে? যারা ছোটোখাটো ভিডিও করতে চান, আনবক্সিং ভিডিও টেবিলের পরে রেখে করতে চান। এটার হাইট বেশি না, হাইট খুব কম। হাইটটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমি ডিসক্রিপশনে আপনাকে টোটাল হাইট মেট সব দিয়ে দেবো। সো এটা আমি এখন ইউজ করিনি, ফার্স্ট নিউ কিনছি, এটার হাইট সম্বন্ধে আমি সঠিক জানি না। তারপরে এখানে দেওয়া আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এটার হাইট হচ্ছে 120 মিলিমিটার, অ্যান্ড গুছায় রাখলে এটা 350 মিলিমিটার। আপনারা সবই দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাই ডিসক্রিপশন, আপনাকে সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দেবো। সো এই ছিল আমাদের আনবক্সিং ভিডিও। সো আপনারা দেখতে পাচ্ছেন, একবার আমি আরেকবার ভিডিওতে নিয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা এটা দেখলেন। এখন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এর সাথে ফোনটা কীভাবে ইউজ করবেন সেটা আমি লাগিয়ে দেখাতে পারি আপনাকে। এই যে আপনারা যদি দেখেন, এটা এখানে রেখে জাস্ট এটা টানার পর এটা খুব মজবুত, ফোনটা পড়বে না। সো আমরা এরপর থেকে দেখুন এভাবে ভিডিও করতে পারবো, আমাদের ইচ্ছা মতো, আপনাদের খুশি মতো ভিডিও করবেন, আপনারা ভিডিও করতে পারবেন। অ্যান্ড দেন সরি, এটা বাংলা হয়ে গেছে।
অ্যান্ড দেন এটা যদি আমরা ঘুরিয়ে নিয়ে প্রমাণ করে নিই, আমরা 4 সাইডে ঘুরিয়ে সরি এটা আমাদের একটুখানি সোজা করতে হবে। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন একদম সোজা আছে। সো এটা আমরা আপনাদের ইচ্ছা মতো সুবিধার্থে নাড়িয়ে ভিডিও করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। এরপর আমরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।